মাছ মাংস কেউ হার মানিয়ে দেবে কাঁচা কলার এই রেসিপিটা। অনেকেই আছে যারা কাঁচা কলা খেতে ভালোবাসে না, এমনকি কাঁচা কলা দেখলেই মনে করে এটা কোনো খাবার জিনিস হলো। কিন্তু না, সত্যি কাঁচা কলা দিয়ে এমন অনেক অনেক ভালো ভালো রান্না আছে যেটা করে খেলে পরে খুব ভালো লাগে। আর সেই সব অনেক ভালো ভালো রান্নার মধ্যে এটা একটা রান্না। আর এই রান্নাটা অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো। আর যারা কাঁচা কলা খেতে ভালোবাসে না তাদেরকে বানিয়ে খাওয়াও। দেখবে যারা ভালোবাসে তারা তো চেটে পুটে খাচ্ছি, আর যারা ভালোবাসে না তারাও বারবার করে চেয়ে চেয়ে নিয়ে খাবে। হ্যাঁ, আমিও ভেবেছিলাম এটা কি সত্যি সত্যি তাই। আমি নিজেও রান্না করে দেখেছি আর রান্না করে খেয়েও দেখেছি, আর খেয়ে দেখেছি বলে আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি এই রেসিপিটা। আর আমাদের বাড়িতে আজ এটা রান্নার সাথে সাথে আর অন্য কোনো কিছু রান্না করতে হয়নি, কারণ কাঁচা কলার এই রেসিপিটা আমি যেদিনই রান্না করেছি আর অন্য কিছু কেউ খেতেই